হাই ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য সম্পূর্ণ একটা নতুন টিপস নিয়ে এসেছি। সেটা হলো জীবনে কখনো সর্দি বা কাশি হবে না যদি এই নিয়মটা মানা যায় বা ফলো করা যায়। তো আশা করি ভিউয়ার্স সবাই শুনতে পাচ্ছ যে জীবনে কখনো সর্দি বা কাশি হবে না। তো ভিউয়ার্স, যদি আমাদের কখনো সর্দি বা কাশি হয়ে থাকে তো আমাদের কি সমস্যাগুলো দেখা যায় তো আমরা প্রত্যেকেই জানি। তো ভিউয়ার্স, আর দেরি না করে আমি টিপসটা দিয়ে দিই। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, তো তার জন্য আমাদের 3টি জিনিস দরকার। সবার প্রথম সেটা হলো, তো ভিউয়ার্স আশা করি সবাই দেখতে পাচ্ছ যে কালো জিরা 3টি জিনিসের মধ্যে তো একটি জিনিস হলো কালো জিরা। তো ভিউয়ার্স, এটা সব জায়গায় বাজারে যে কোনো ভুসিমাল দোকানেই পাওয়া যায়। তো ভিউয়ার্স, আমাদের কালো জিরাটা আমাদের 1 নম্বর জিনিস। এরপর আমাদের দ্বিতীয় জিনিসটা হলো মধু। তো আশা করি ভিউয়ার্স বাড়ির খাঁটি মধু হতে পারে বা বাজার থেকে কেনা যে কোনো মধু হতে পারে। তো মধুটা হবে এখানে দ্বিতীয় জিনিস। তো আশা করি ভিউয়ার্স সবাই দেখতে পাচ্ছ যে মধুটা আমরা এখানে ডাবরের নিয়েছি। তো ভিউয়ার্স চলুন এবার তৃতীয় জিনিসটা। তো তৃতীয় জিনিসটা হলো, সেটা আর কেউ নয়, একটি পান। বাজারে পাওয়া যায়। তো একটি পান ভালো করে পরিষ্কার করে আমাদের নিতে হবে। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারলে যে একটা পান শুধু পরিষ্কার জলে ধুয়ে আমাদের নিতে হবে। তো ভিউয়ার্স আমরা পানটাকে কেটে দুটো টুকরো করে নেব। তো তারপর পানটাকে এইভাবে আমরা সাজিয়ে নেব। তো সাজানোর পর একটি পাত্রের উপরে রেখে এবারে মধু অল্প করে আমরা নেব। তো কতটা নেব ভিউয়ার্স আমরা এখানে সেটা দেখিয়ে দেব, খুব সামান্য অল্প পরিমাণ। তো ভিউয়ার্স আশা করি দেখতে পাচ্ছ যে এইটুকু পরিমাণ আমরা মধু নিয়ে পানের উপর একটু চারিদিকে ঘষে নেব। এরকমভাবে একটু ঘষে নিলে খুব ভালো হয়, কাজটা একটু ভালো হবে। বা হাত দিয়ে করতে পারেন, হাতের যে কোনো একটি আঙুল দিয়ে এভাবে ঘষে নিতে পারেন। তো এরপর আপনার হাতের কাছে রাখা সামান্য কয়েকটি কালো জিরা, সামান্য কয়েকটি, বেশি দেবেন না, দিলে আপনার খুব ঝাল লাগবে। সামান্য 8-10টা দানা দেবেন। তো তারপর আপনি যেরকম খুশি এটাকে ভাঁজ করে বা মুড়ে পান সাজিয়ে আপনি খেতে পারেন। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারলে। তো আপনারা কিন্তু খালি পেটে কখনো খাবেন না। খালি পেটে খেলে কিন্তু অন্য সমস্যা হয়ে যাবে। খালি পেটে কখনো খাবেন না, আপনারা ভরা পেটে খাবেন। সারা দিনে 2বার খাবেন। তো রসটা গালের মধ্যে নিয়ে রসটা খাবেন, ছিবড়েটা ফেলে দেবেন। তো ভিউয়ার্স কী বললাম, ভালো করে চিবিয়ে রসটা খাবেন, ছিবড়েটা ফেলে দেবেন। তো ভিউয়ার্স আশা করি সারা দিনে যদি 2বার, তো ভিউয়ার্স সারা দিনে কমপক্ষে 2বার, যদি আপনি 3বারও খেতে পারেন বা 4বার খেতে পারেন তাতে কোনো অসুবিধা নেই। তো কমপক্ষে 2বার খাবেন সারাদিনে, ভরা পেটেই খাবেন। তো ভিউয়ার্স আশা করি আপনার এই সর্দি কাশি জীবনে আর কখনো হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি 100%। তো ভিউয়ার্স ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন।